ওয়েদার চেঞ্জ মানে বাচ্চাদের ঠান্ডা লাগার মতো সমস্যা দেখতে পাওয়া যায়, সঙ্গে কাশির মতো সমস্যা দেখতে পাওয়া যায় এবং নাকা থেকে প্রচুর পরিমাণে সর্দি আসার মতো সমস্যা দেখতে পাওয়া যায়। এছাড়াও জ্বরের মতো সমস্যা দেখতে পাওয়া যায় এবং সঙ্গে লেগে থাকে প্রচুর পরিমাণে হাঁচি এবং চোখে থেকে প্রচুর পরিমাণে জল আসে। এরকম সমস্যা বাচ্চাদেরকে দেখতে পাওয়া যায় ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে। তো কিছু কিছু বাচ্চাদেরকে দেখতে পাওয়া যায় এই যে কাশিটা হচ্ছে, এই কাশিটি এত পরিমাণে হচ্ছে যে বাচ্চা কেশে কেশে দম হাঁফিয়ে যাচ্ছে, কেশে কেশে শ্বাসকষ্ট এসে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে এবং বুকে ইনফেকশন হয়ে যাচ্ছে, বুকে প্রচুর পরিমাণে কফ জমে আছে, বাচ্চা কাশতে পারছে না, প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা কি মেডিসিন ইউজ করবেন এবং বাড়ি থেকে কিভাবে গাইড করবেন সেই বিষয়বস্তুগুলিকে নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটির প্রত্যেকটি মুহূর্ত আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় হেলথ কেয়ার টিভি ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিনিয়ত হেলথ সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। তো আজ সেরকম একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে চলেছি, যে মেডিসিনটি ইউজ করার ফলে আপনার বাচ্চা খুবই তাড়াতাড়ি, যদি কাশির মতো সমস্যায় বা প্রবলেমে থেকে থাকে, কেশে কেশে বমন হয়ে যায়, কেশে কেশে শ্বাসকষ্ট হয়ে যায়, কেশে কেশে হাঁফিয়ে যায়, দমের কষ্ট এসে যায়, বুকে ইনফেকশন হয়ে যায়, কফ জমে যায়, সেরকম সমস্যা থেকে খুবই দ্রুত এবং তাড়াতাড়ি মুক্তি পাবে। তো এই সকল সমস্যার জন্য যে মেডিসিনটি নিয়ে আজকে রিভিউ করতে চলেছি সেই মেডিসিনটির নাম হলো লিভোলিন প্লাস সিরাপ। যে সিরাপটি মেনলি বেনিফিট, সাইড এফেক্ট, ডোজ ইউজ সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো এই যে লিভোলিন সিরাপ, যে সিরাপটি 100 ml একটি সিরাপ, যে সিরাপটি সিফলা কোম্পানির একটি সিরাপ, যে সিরাপটির কম্পোজিশন আছে কি দেখে নেব। কম্পোজিশন আছে ইলিভোসালবুটামল আছে 1 mg এবং গিওফেনাসিন আছে 50 mg এবং অ্যামব্রক্সল আছে 30 mg। এটি একটি কম্বিনেশন মেডিসিন। যে সিরাপটি বাচ্চাদের কফ এবং কাশির ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। তো এই যে সিরাপটি 100 ml এর সিরাপের দাম করেছে কত দেখে নেব। দাম আছে 107 টাকা। তো এই যে সিরাপটি, এই সিরাপটি মেনলি বেনিফিট কি কি কাজে আমরা ইউজ করব, কি কি কন্ডিশনে ইউজ করব, বা এর মেনলি পারফেক্টলি বাচ্চাদের কত ডোজে খাওয়াবো, কত ডোজে খাওয়ালে বাচ্চা ঠিকঠাক কাজ করবে, সেটিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। বেনিফিটটি শোনার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট চেয়ে নেবো, যদি আমার চ্যানেলে এখনো পর্যন্ত আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার সমস্ত আপডেট ভিডিওগুলি আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যাবে। তো এই যে সিরাপটির মেনলি বেনিফিট কি, এই সিরাপটি আমরা কফের ক্ষেত্রে ইউজ করব, সঙ্গে যদি মিউকাস থাকে সেক্ষেত্রেও ইউজ করা হয়। এছাড়াও যেসব বাচ্চাদের দেখতে পাওয়া যায় প্রচুর মানে হাঁচি হয়, ঠান্ডা লাগার ফলে চোখে থেকে জল আসে এবং হালকা সর্দির জন্য এই সিরাপটি ইউজ করা হয়ে থাকে। তো এই সিরাপটি মেনলি যে কাজে ইউজ করা হয় সেটি হলো কফ উইথ মিউকাস। যেসব বাচ্চাদের প্রচুর পরিমাণে কাশি হয়, কেশে কেশে হাঁফিয়ে যায়, কেশে কেশে শ্বাসকষ্ট হয়ে যায়, কেশে কেশে বমন করে ফেলে, কেশে কেশে দমের কষ্ট হয়ে যায় এবং কেশে কেশে প্রচুর পরিমাণে দুর্বল হয়ে যায়, বুকে প্রচুর পরিমাণে কফ জমে থাকে, কফ কেশে তুলতে পারে না, সেই সমস্ত কন্ডিশনে এই সিরাপটি ইউজ করা হয়ে থাকে। এই সিরাপটি বাচ্চাদের কফ কাশির ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। তো এই যে সিরাপটি কত বছর বয়স থেকে কত বছর বয়সে বাচ্চাদেরকে আমরা খাওয়াবো, এই সিরাপটি অবশ্য 3 বছরের ঊর্ধ্বে বয়স থেকে বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। 3 বছরের নিচে বাচ্চাদেরকেও খাওয়া যাবে, সেক্ষেত্রে ডোজটি ডিফারেন্স হতে পারে। তো আমি যেটিকে নিয়ে আলোচনা করবো সেটি হলো 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদেরকে খাওয়ালে কিভাবে ডোজ মেনশন করা হবে। যদি আপনি 3 বছরের নিচে বাচ্চাদেরকে খাইয়ে থাকেন বা খাওয়াবে ভাবেন তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ডোজটি বলে দেবো। যদি বাচ্চার বয়স 3 বছরের ঊর্ধ্বে হয়ে থাকে সেক্ষেত্রে এই সিরাপটি 2.5 ml করে 3 বার দেওয়া হবে, দুপুরে খাওয়া দাওয়ার পরে, রাত্রে খাওয়া দাওয়ার পরে এবং সকালে খাওয়া দাওয়ার পরে। অবশ্য সিরাপটি খাওয়া দাওয়ার পরে জল কিছুক্ষণ খাবে না। এছাড়াও এই সিরাপটি যদি 5 বছরের ঊর্ধ্বে বাচ্চাকে খাওয়ানো যায় সেক্ষেত্রে 3.5 ml করে 3 বার। এছাড়া যদি এই সিরাপটি 7 বছরের ঊর্ধ্বে বাচ্চাকে খাওয়ানো যায় সেক্ষেত্রে 7.5 ml করে 3 বার। অবশ্যই বলবো মেডিসিনটি ইউজ করার পূর্বে ডাক্তারের পরামর্শ করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের উপকার হবে। তো এই যে সিরাপটি বয়স অনুপাতে যে ডোজটি বললাম, আবার ডিফারেন্স হতে পারে, রোগের কন্ডিশন বুঝে এবং বডি ওয়েট বুঝে ডোজটি ডিফারেন্স হতে পারে, সেক্ষেত্রে বলবো ডাক্তারের পরামর্শ করে নেবেন বেটার। ভিডিওটি দেখে যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে বা যদি কোনো কোশ্চেন করার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আই হোপ ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করে এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। নেক্সট টাইম এরকম মেডিসিন সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং সঙ্গে সাবস্ক্রাইবটি করে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেলথ কেয়ার টিভির সঙ্গে যুক্ত থাকুন। ইউটিউব ছাড়াও অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এক মেডিসিন সম্পর্কিত ভিডিওতে, সঙ্গে থাকুন।